কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি রিনি চলে এসেছি একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। এর আগে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও বানিয়েছিলাম, স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও। সেটাতে অনেকেই কমেন্ট করেছে এর পার্ট 2 বানানোর জন্য, মানে স্নিজিং চ্যালেঞ্জ অ্যান্ড নোজ ব্লোয়িং। তো আমার তো এমনি হাসি পাচ্ছে যে আমি কী করে করব। আর আমার যা আত্মীয় স্বজন আছে তারা যদি দেখে এটা ভাবে যে মেয়েটা পুরো পাগল হয়ে গেছে। তো বললে একটু শুনে নেবো, কোনো ব্যাপার না। তো তোমরা যেহেতু আমাকে এত রিকোয়েস্ট করেছো তো তার জন্যই আমি পার্ট 2 বানানোর জন্য চলে এসেছি। তো আমাকে বলেছো যে হ্যাঙ্কি ইউজ করা যাবে না, মানে রুমাল ইউজ করা যাবে না। তো আর ফ্রন্ট ক্যামেরা মানে খুব কাছের থেকে নোজ ব্লোয়িংটা দেখাতে বলেছ। তো আমি চেষ্টা করব, যতটা করা যায় আমি চেষ্টা করব। আরও আমাকে বলা হয়েছিল, মানে বলা হয়েছে যে ছিকি পাউডার পাওয়া যায় ওর সাহায্যে মানে হাঁচি দিতে। কিন্তু বিশেষ করে আমি দোকানে জিজ্ঞাসা করেছি, তো একজন তো বলল যে সেটা কি হয় জানি না, আর একজন বলল যে না নেই। তো আমি ওটা পাইনি, তার জন্য নিয়েছি, ওর পরিবর্তে নিয়েছি দুটো ইয়ারবাড আর নিয়েছি একটু লঙ্কা গুঁড়ো। আমার খুব হাসি পাচ্ছে, জানি না কী হবে আজকে। তো মানে হ্যাঙ্কি ইউজ করতে পারবো না, মানে রুমাল ইউজ করতে পারবো না, নাকের জলে চোখের জলে পুরো মানে একাকার অবস্থা হবে আমার। তো চলো কোনো ব্যাপার না। তো এই দেখো এটা আর এটা, এই দুটো সাহায্যে আমি চেষ্টা করব কতটা কি হয়। তো এটার দ্বারা যদি না হয় তো আমি এটা দিয়ে করব, ঠিক আছে। চিকি পাউডার যেহেতু পাইনি তার জন্য লাল মির্চ পাউডার নিয়েছি। তো চলো শুরু করি। এটাতে আমার হচ্ছে না, তো আমি এবার এটাতে ট্রাই করব।
আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করেছি, যতটা পেরেছি করেছি, আর পাচ্ছি না, কারণ চোখ মুখ পুরো জল বেরিয়ে গেছে। আমার মানে মুখটা না আসলে ভালো লাগছে না, তো আমি এখন বেশি যাবো তবু। তো আমি কাছ থেকে অনেকটা দেখানোর চেষ্টা করেছি, জানি না তোমরা বুঝতে পারবে কিনা। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো না লাগলো, ঠিক আছে? তো আর অন্য কোনো চ্যালেঞ্জ ভিডিও যদি তোমরা দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তোমরা রিকোয়েস্ট করবে, আমি সেটা করবো না, সেটা তো হয় না। তাই আজ এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।